আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফয়সাল আমিন আহমেদ, ডক্টর ফয়সাল সার্কোস্কোপি স্পাইন এবং ট্রমা সেন্টারে আপনাকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের পেশেন্টকে নিয়ে, মিস্টার বাবুল মতব্বর, 57 ইয়ার্স, 57 বছর বয়স। আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসছিলেন? আমি আসলাম স্যার, আমার এরকম পাও কাম করতে পারতাম না, রোগের সমস্যা, মাজা ধরুন আমি 3-4 কাটতাম, ইমিউনো থেকে আমি টাইপে করে দিতাম, ব্যথা হয়ে আসতাম, আমি যেরকম হাঁটতে পারতাম না। তারপর 5 টাইপ করে বুঝে করতাম। আর রোগের কাম আসলো তখন বাইরে যেতে ব্যথা। তারপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল যে আপনার লিভারের সমস্যা আছে। ইমিউনো সমস্যা আছে, আমি সার্জারি করে দিল। কয়েক ডাক্তার দেখাইছি, তারপর আমরা সার্জারি করছি কয়েক সপ্তাহ আগে। যে সার্জারির ছবি আছে এখানে, আমার ডিকম্প্রেশন বাই ডায়াবেটিক করছে এবং মোট 8টা স্টোন লাগিয়েছি এখানে। এখন কেমন আছেন? আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আগের যে তীব্র ব্যথাটা ছিল সেটা ব্যথাটা নাই স্যার, রোগী ব্যথা ছিল, মাথা ভিতরে ব্যথা ছিল, মনে করেন আলহামদুলিল্লাহ ব্যথা নাই। আমাদের চিকিৎসাতে আপনি সন্তুষ্ট কিনা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। এবং পরবর্তীতে আমাকে ওষুধ বা যে নিয়ন্ত্রণ আপনার যেভাবে বলতো আপনি আশা করি ফলো করবেন এবং আশা করি আপনারা সুস্থ রাখবেন। আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ স্যার। ধন্যবাদ।